4 বছরের নিচে শিশুদের জন্য এবার কাপ সিরাপ বন্ধের নির্দেশ দেওয়া হয়েছে কিন্তু কেন্দ্রের তরফ থেকে, এবং যেটা বলা হচ্ছে ফিক্সড ডোজ কম্বিনেশন। এই কম্বিনেশনের কাপ সিরাপ 4 বছরের শিশুদের শরীরের জন্য কিন্তু ক্ষতিকর, এবং সে কারণে কিন্তু কেন্দ্রীয় স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ মন্ত্রকের তরফ থেকে এই সিদ্ধান্তই নেওয়া হয়েছে। কারণ যে ড্রাগ কন্ট্রোল ল্যাব, সেই ল্যাবে পরীক্ষার পরে এই সিদ্ধান্ত কেন্দ্রের তরফ থেকে। সামান্য সর্দি কাশি কিংবা কফ বসে যাওয়া 4 বছরের নিচের শিশুদের এই সামান্য অসুখ হলেই কাপ সিরাপ ব্যবহার করতে প্রায়ই দেখা যায়। কিন্তু নির্দিষ্ট এই কাপ সিরাপ শিশুদের জন্য ব্যবহার অনেকটাই ঝুঁকিপূর্ণ। এই নির্দিষ্ট কাপ সিরাপ দেশ জুড়ে নিষিদ্ধ করল কেন্দ্রীয় স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তর। আগে সিডিএসইর তরফ থেকে 35টি ফিক্সড ডোজ কম্বিনেশনের ওষুধ নিয়ে নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল। এবার একটি নির্দিষ্ট ফিক্সড ডোজ কম্বিনেশনের কফ সিরাপ, সেই কফ সিরাপ 4 বছরের নিচে শিশুদের জন্য নিষিদ্ধ করা হলো কেন্দ্রীয় স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রকের তরফ থেকে। 4 বছরের নিচে শিশুদের জন্য নিষিদ্ধ করা হলো ফিক্সড ডোজ কম্বিনেশনের কাপ সিরাপ। রিসেন্ট আমরা শুনতে পাচ্ছি যে ফিক্সড ডোজ কম্বিনেশন 4 বছরের নিচে দেওয়া যাবে না। যে কাপ সিরাপের কম্বিনেশনটা বলছে সেটা হলো ক্লোরফেনিরামিন ম্যালিয়েট এবং ফিনাইলেফ্রিন, এই দুটোই আমরা কাপ সিরাপে ইউজ করি। এই ফিক্সড ডোজ কম্বিনেশনের কাপ সিরাপ নিয়ে অভিযোগ যায় কেন্দ্রীয় স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রকে। অভিযোগ পেয়ে কেন্দ্রীয় ড্রাগ কন্ট্রোল ল্যাবে এই কাপ সিরাপ পরীক্ষা করা হয়। পরীক্ষার পর বিশেষজ্ঞ কমিটির পরামর্শে দেশ জুড়ে এই কাপ সিরাপ নিষিদ্ধ করেছে কেন্দ্র। কেননা এই কাপ সিরাপের ব্যবহারের ফলে শিশুর শরীরে ক্ষতিকর প্রভাব পড়তে পারে। কেন্দ্রীয় স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রক সূত্রে খবর, 4 বছরের নিচে শিশুদের এই ফিক্সড ডোজ কম্বিনেশনের কাপ সিরাপ দেওয়া হলে তাদের শরীরে ক্ষতিকর প্রভাব ডেকে আনতে পারে। যেমন শিশুর হার্ট রেট বেড়ে যাওয়া, শিশুর আচ্ছন্ন ভাব ও হার্টের ওপর প্রভাব, শিশুর চলাফেরা কমে যাওয়া। এগুলোর কিন্তু সাইড এফেক্টস প্রচুর আছে। যেমন ক্লোরফেনিরামিনের সাইড এফেক্টস বলতে ড্রাউজিনেস, বাচ্চা ঘুমিয়ে পড়ে, অ্যাক্টিভিটি কমে যায়, বাচ্চা অনেক সময় অ্যাজিটেটেডও আমরা দেখেছি হয়ে যায়, হার্ট রেট বেড়ে যায়, সোয়েটিং হতে পারে। সেমনি ফিনাইলেফ্রিনের ক্ষেত্রেও তাই দেখা যায়, বাচ্চা খুব অ্যাজিটেটেড হয়ে গেল, হার্ট রেট বেড়ে যেতে পারে, সোয়েটিং হতে পারে। তো এই দুটো ওষুধেরই দেখা যাচ্ছে যে সিমটমসগুলো বা সাইড এফেক্টসগুলো একই রকম। দেশ জুড়ে এই ফিক্সড ডোজ কম্বিনেশনের কাপ সিরাপ নিষিদ্ধ করতে গেজেটও প্রকাশ করেছে কেন্দ্রীয় স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রক। গেজেটে উল্লেখ, প্রত্যেক ওষুধ কোম্পানি এই ফিক্সড ডোজ কম্বিনেশনের কাপ সিরাপ বাজারে ছাড়ার আগে লেবেলে লিখতে হবে 4 বছরের নিচে শিশুদের জন্য এই কাপ সিরাপ ব্যবহার ক্ষতিকর হতে পারে। শুধু তাই নয়, ওষুধ কোম্পানিগুলিকে বিজ্ঞাপন দিয়ে দেশবাসীকে সচেতন করারও পরামর্শ দিয়েছে কেন্দ্রীয় স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রক। এবারে 4 বছরের নিচে শিশুদের এই ওষুধ দেওয়া যায় না এমন কথা লেখা থাকতে হবে প্রত্যেকটি কাপ সিরাপের যে প্যাকেট, সেই প্যাকেটের গায়ে। জানি ইতিমধ্যে সতর্ক সাধারণ মানুষ থেকে শুরু করে শিশু রোগ বিশেষজ্ঞরা। ক্যামেরা অমিত দাসের সঙ্গে অয়ন শর্মা, জি 24 ঘন্টা, কলকাতা। বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, জি 24 ঘন্টা।